আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের একটি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। এটার মডেল হচ্ছে WWM AFC 90W। খুবই আপডেট একটি ওয়াশিং মেশিন, খুবই ভালো একটি ওয়াশিং মেশিন। এই মডেলটি আসলে মেশিনটি কীভাবে চালাতে হয় সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন একটা পাওয়ার সিম্বল আছে, এখানে একটা কন্ট্রোলার নব আছে। এই নবটাকে আমি যদি ঘুরাই এখানে পাওয়ার চলে আসবে। তার আগে যেটা করতে হবে, চালানোর আগে ফার্স্ট টাইম ভিতরে কাপড় দিবেন, ডিটারজেন্ট বক্সে ডিটারজেন্ট পাউডারটা দিয়ে দিবেন। তারপরে পানির লাইন অন করবেন, এসি কর্ডটা বোর্ডে লাগানো থাকবে, সুইচটা অন করবেন। এখানে দেখেন যে একটা কন্ট্রোলার, পুরো প্যানেলটাকে বলা হয় প্রোগ্রাম কন্ট্রোলার প্যানেল বলে। এখানে একটা পাওয়ার সিম্বল আছে, এটা একটা নব, এটা দিয়ে প্রোগ্রাম সিলেক্ট করা হয়। এখানে দেখেন অনেকগুলো এলইডি, ছোট ছোট এলইডি দেওয়া আছে ভিতরে। অর্থাৎ এখানে আমি যখন এটাকে ডান দিকে ঘোরাবো তাহলে একটা এলইডি জ্বলে উঠবে, অথবা বাম দিকে ঘোরালে আরেকটা এলইডি জ্বলে উঠবে। এখানে দেখেন দাগ দেওয়া আছে, এবার দাগ দেওয়া আছে। এই দাগ যেদিকে যে এলইডিটা জ্বলে থাকবে বুঝতে হবে যে আমার সেই প্রোগ্রামটা এখানে সেট হয়েছে। আর সেটা মূলত সেট করতে হয় হচ্ছে ভিতরে আপনি কী রকম কাপড় দিয়েছেন সেই কাপড়ের উপর বেসিস করে। আপনার এখানে যদি প্যান্ট শার্ট গেঞ্জি, মানে আমরা স্বাভাবিকভাবে যেগুলো ব্যবহার করি, এগুলো যদি মিশ্রিত আকারে যদি থাকে, মানে অনেকগুলো ভ্যারাইটিস আইটেমের কাপড় থাকে এবং সেগুলো যদি ময়লা বেশি থাকে, তাহলে আপনারা এটাকে ঘুরে এভাবে ঘুরালে দেখেন এখানে পাওয়ার চলে আসছে এবং এখানে আমার মিক্স ওয়াশ অপশনটা সিলেক্ট হয়ে গেছে। এখানে মিক্স ওয়াশ, তাতে আমরা যদি ভ্যারাইটিস আইটেমের কাপড় থাকে তাহলে আপনারা চাইলে মিক্স ওয়াশে দিতে পারেন। আবার এখানে যদি সুতি কাপড় থাকে, কটন ইকো, দেখেন যদি শুধুমাত্র সুতি কাপড় আছে আপনারা চাইলে এটাকে কটন ইকোটা সিলেক্ট করতে পারেন। এভাবে ঘোরালেই এখানে এটা সিলেক্ট হয়ে যাবে। এখানে তারপরে দেখেন ব্যাকপ্যাক আছে, অর্থাৎ ব্যাগ যদি থাকে, ব্যাগ জাতীয় যে কাপড়গুলো ইনটেনসিভ, হ্যাঁ আপনার জার্সি টাইপের যে কাপড়গুলো সেগুলো যদি থাকে আপনারা ইনটেনসিভ সিলেক্ট করতে পারেন। অথবা যদি বলেন যে সব কিছু মিক্স ওয়াশে করব, মিক্স ওয়াশে করা যাবে। তাহলে দেখেন এখানে আছে উল আছে, আপনি চাইলে পশমি কাপড়গুলো এখানে উল সিলেক্ট করতে পারেন, এটাকে ঘুরিয়ে উল সিলেক্ট করা যাবে। তারপরে এখানে দেখেন সিল্ক ওয়াশ, সিল্কের কাপড় থাকলে সিল্ক ওয়াশ অপশনটা সিলেক্ট করতে পারেন। এখানে হচ্ছে ডাউন জ্যাকেট, ডাম ক্লিন। এখানে ডাম ক্লিন অপশনটা কিন্তু আপনার কাপড় কাচার অপশন না, এটা হচ্ছে আপনার ভিতরে যে একটা ড্রাম আছে, এই ড্রামটা হচ্ছে ওয়াশ করার একটা অপশন। এর ভিতরে যে ড্রাম আছে, আপনি অনেক দিন যাবত সাপোজ ওয়াশিং মেশিনটাকে ব্যবহার করতেছেন, আপনার মনে হচ্ছে যে ড্রামটাকে একটু ওয়াশ করা দরকার, ওই ক্ষেত্রে এটাকে আপনি ড্রাম ক্লিন অপশনটাতে দিবেন। দেওয়ার পরে এখানে একটু হালকা ডিটারজেন্ট বক্স, একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে দিবেন, ক্লোজ করে দিবেন, দেন স্টার্ট বাটন প্রেস করবেন। প্রেস করলে আপনার এখানে দেখেন শো করতেছে 2 ঘন্টা 48 মিনিট সময়। এখানে 2 ঘন্টা 48 মিনিট সময়ের মধ্যে আপনার এই ড্রামটাকে ভিতর থেকে ক্লিন করে ফেলবে। এখানে প্রত্যেকটা অপশনেরই আলাদা আলাদা এখানে নির্দিষ্ট সময় আসবে, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা অপশনের সেম সময় না, এক একটা অপশন ভেদে আলাদা আলাদাভাবে এখানে সময় শো করবে। দেখেন আমাদের এই পাশে আছে আরও কিছু প্রোগ্রাম দেওয়া আছে। কুইক ওয়াশ, একটা ওয়াশ আছে কুইক ওয়াশ। আপনার কাপড়ে যদি হালকা ময়লা থাকে, খুব বেশি ময়লা যদি না থাকে, তাহলে ওই ক্ষেত্রে আপনি চাইলে কুইক ওয়াশ অপশনটাকে সিলেক্ট করতে পারেন। কুইক ওয়াশের এখানে সময় শো করতেছে 15 মিনিট, এটা ঘড়ির টাইমে লাগবে প্রায় 20 মিনিটের মতো, 20 বা 25 মিনিটের মতো লাগে। এখানে আছে ডার্ক কালার, যেগুলো গাঢ় রঙিন কাপড় থাকে সেগুলো চাইলে আপনি এই ডার্ক কালার অপশনটাকে আপনি সিলেক্ট করতে পারেন। এখানে আছে আন্ডারওয়্যার, শার্ট, বেবি ওয়্যার, ড্রাই। এটা হচ্ছে অনলি শুকানোর কাজ করবে। ড্রাই যেটা আছে এটা কিন্তু কাপড় কাচার কাজ করবে না, এটা হচ্ছে অনলি শুকানোর কাজ করবে। এখানে আছে রিন্স প্লাস স্পিন, কাপড় কাচবে এবং সেটাকে পরিষ্কার, কাপড়টাকে ধুয়ে ফেলবে এবং শুকিয়ে ফেলবে। অর্থাৎ আপনার কাপড়ে যদি ঘাম থাকে, আপনি চাচ্ছেন যে আমার কাপড়টাকে কাচবো না, কাপড়টাকে শুধুমাত্র আমি পরিষ্কার পানিতে ধুয়ে ফেলবো এবং শুকিয়ে ফেলবো, ওই ক্ষেত্রে আপনি চাইলে রিন্স প্লাস স্পিন অপশনটাকে সিলেক্ট করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগবে হচ্ছে 20 মিনিটস। এখানে দেখেন আরেকটা অপশন আছে স্পিন, এটা অনলি শুকানোর কাজ করে। আপনি সাপোজ বাইরে গেছেন, আপনার বৃষ্টির পানিতে আপনার কাপড় ভিজে গেছে বা যে কোনো কারণে আপনার কাপড়টা ভেজা, আপনি চাচ্ছেন যে আপনার কাপড়টাকে যা শুধু শুকিয়ে ফেলবেন, ওই ক্ষেত্রে এটা কাপড় ভিতরে দিবেন, এটাকে ঘুরিয়ে স্পিন অপশনটা সিলেক্ট করবেন, দেন স্টার্ট বাটন প্রেস করলে এখানে 11 মিনিট সময় শো করতেছে। এই 11 মিনিট সময়ের মধ্যে আপনার কাপড়টাকে মেশিন শুকিয়ে ফেলবে। শুকানোটা কিন্তু 100 হবে না, এটা হবে 50-60% অথবা 70%-এর মতো কাপড় শুকায়। এখানে দেখেন কিছু স্যাম্পল দেওয়া আছে। এখানে আছে টেম্পারেচার, আমরা অনেক সময় চাই যে হালকা একটু গরম পানি দিয়ে কাপড়টাকে ওয়াশ করলে মনে হয় ভালো হয়। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আগে যে কোনো একটা প্রোগ্রাম সিলেক্ট করতে হবে আমাকে। যেমন আমি যদি সাপোজ চাই যেখানে আমি কুইক ওয়াশে কাপড়টাকে কাচবো, তাড়াতাড়ি কাচবো এবং হালকা একটু গরম পানি দেবো, তাহলে আগে যে কোনো একটা প্রোগ্রাম এখান থেকে আপনাকে নিতে হবে, তারপর টেম্পারেচার বাটনটাকে চাপতে হবে। এখানে দেখেন সেন্টিগ্রেড ডিগ্রি, এখানে ডিগ্রি সেন্টিগ্রেডের একটা অপশন আসছে, এখানে প্রেস করবেন 10 ডিগ্রি সেন্টিগ্রেড, তারপরে 20 ডিগ্রি সেন্টিগ্রেড, 30 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ এখানে আমার কুইক অপশনটাতে সর্বোচ্চ 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যাবে। আমার সর্বোচ্চ তাপমাত্রা নিতে পারবে হচ্ছে কটন অপশনটাতে, এটা মনে হয় সম্ভবত 95 ডিগ্রি। আমি
দেখেন এখানে আমি এটাকে কটন ইকোতে সিলেক্ট করেছি এবং এটাকে আমি যদি টেম্পারেচার চাপি তাহলে এটা আমার সর্বোচ্চ 40 ডিগ্রি, 60 ডিগ্রি, 80 ডিগ্রি, সর্বোচ্চ 80 ডিগ্রি তাপমাত্রা যাবে হচ্ছে আমার কটন ইকোতে। অর্থাৎ আমি চাইলেই কিন্তু এখানে হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি সিল্কে যদি আমি 80 ডিগ্রি দিই তাহলে কেমন হবে। সিল্কে কিন্তু 80 ডিগ্রি যাবে না, কারণ সিল্কের কাপড়ে যদি 80 ডিগ্রি যদি অপশন যদি থাকতো তাহলে কাপড় কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকতো। অর্থাৎ এখানে আপনার চাইলে টেম্পারেচার নিতে পারেন অথবা চাইলে আপনি টেম্পারেচার না নিলেও চলবে, আপনার কাপড়টা নর্মাল পানিতে ওয়াশ হয়ে যাবে। এখানে দেখেন স্পিড একটা অপশন আছে, এই স্পিড বাটনটা চাপবেন না, কারণ এটা আরপিএম মোটর, এটা তার নিজে নিজে এটা আপ ডাউন করবে, এটা চাপার দরকার নেই। সোক ওয়াশ অপশনটা আপনারা চাইলে আপনার কাপড়ে যদি বেশি ময়লা থাকে, আপনি যদি চান কাপড়টাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখবে তারপর কাচবে, তাহলে এখান থেকে যে কোনো একটা প্রোগ্রাম সিলেক্ট করবেন, দেন সোক ওয়াশ বাটন, সোকে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে স্টার্ট বাটনে চাপ দেবেন। সাপোজ এখানে আমি চাচ্ছি মিক্স ওয়াশে দিলাম, আমি এটাকে আমি সোক সিলেক্ট করলাম, এক্সট্রা কত মিনিট, 20 মিনিটস। এখন যদি স্টার্টে দিই এটা আরও এক্সট্রা 20 মিনিটস কাজ করবে। এখানে আছে ড্রাই, এটার সাথে অনলি কাপড় শুকানোর ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এই অপশনটা এখানে দেখেন ড্রাই প্রোগ্রামে এখানে দেওয়া আছে। ডিলে, এটা হচ্ছে আপনার সাপোজ আপনি বাইরে যাবেন, আপনি চাচ্ছেন যে এতক্ষণ একটা সময় পরে মেশিনটা কাজ করা শুরু করবে, তাহলে আপনি এখানে ডিলে 2 আওয়ার্স, এখন যদি স্টার্টে দেন 2 ঘন্টা পরে কাজ করবে, 3 আওয়ার্স 3 ঘন্টা পরে কাজ করবে, 4 আওয়ার্স, এটা হচ্ছে ডিলে টাইম। আপনারা চাইলে এটাকে নিতে পারেন। অন্যথায় আপনারা যদি চান যে আমি একটা প্রোগ্রাম স্টার্ট করে দিয়ে চলে গেছি, মেশিন অটোমেটিক কাজ শেষ করে বন্ধ হয়ে থাকবে, ঠিক আছে, মেশিন অটোমেটিক কাজ শেষ করে বন্ধ হয়ে থাকবে, আপনার এখানে ডিলে টাইম ও ক্ষেত্রে দেওয়ার দরকার নেই, আপনি চাইলে দিতে পারেন, অন্যথায় দরকার নেই। এখানে দেখেন এয়ার ওয়াশ একটা অপশন আছে, এটা হচ্ছে আপনার কাপড়ে যদি গন্ধ থাকে, আপনার কাপড়টা একটু হালকা ভেজা মনে হচ্ছে, কাপড় একটু গন্ধ আছে, কাপড়টাকে এমনি আমি বাতাসের মাধ্যমে এটাকে কী করে ফেলবো, ওয়াশ করে ফেলবো, ওই ক্ষেত্রে কিন্তু পানি নেবে না মেশিন, আপনি জাস্ট কাপড়টাকে ভিতরে দিবেন,